এই ঘোড়ার ঘুরে ঘুরে নানা ধুলোর মেঘ উড়ে আসে। সন্ধে হলো, সূর্য নামে পেটে এলেম যেন জোড়া দিঘির মাঠে। ধু করে যেদিক বানে যায়, কোনোখানে জনমানব নাই। তুমি যেন আপন মনে তাই ভাবছো, ভয় পেয়েছো, ভাবছো এলেম কোথাও। আমি বললি, ভয় পেও না মাগো, ওই দেখা যায় মরা নদীর স্রোতা। চোরকাটাতে মাঠ রয়েছে ঢেকে, মাঝখানেতে পথ গিয়েছে বেঁকে। গরু বাছুর নেই তো কোনোখানে, সন্ধে হতে গেছে গায়ের পানে। আমরা কোথায় যাচ্ছি কে তা জানে, অন্ধকারে দেখা যায় না ভালো। তুমি যেন বললে আমায় ডেকে, দিঘির ধারে ওই যে কিসের আলো। এমন সময় হার রে রে, ওই যে কার আসছে দেখছে রে। তুমি ভয় পালকিতে এক কোণে ঠাকুর দেবতা স্মরণ করছো মনে মনে। পেয়ারাগুলো পাশের কাটা মনে, পালকি ছেড়ে কাঁপছে থরো থরো। তুমি, আমি যেন তোমায় বলছি ডেকে, আমি আছি, ভয় কেন মা করো। হাতে লাঠি, মাথায় ঝাঁকড়া চুল, কানে তাদের কোজা যাওয়ার ফুল। আমি বলি দাঁড়া, খবরদার, এক পা কাছে আসিস যদি আর। এই যে দেখ আমার তলোয়ার, টুকরো করে দেবো তোদের সেরে। শুনে তারা লম্ফ দিয়ে উঠে চেঁচিয়ে বলল, হ্যাঁ রে রে। আমি বলি যাস না ঘরে, আমি বলি দেখো না, চুপ করে ছুটিয়ে ঘোড়া গেলেন তাদের মাঝে। ঝাল চলো আর ঝনঝনিয়ে বাজে, কি ভয়ানক লড়াই হলো মা, শুনে তোমার গায়ে দেবে কাটা। কত লোক যে পালিয়ে গেল ভয়ে, কত লোকের মাথা পড়লো কাটা। এত লোকের সঙ্গে লড়াই করে ভাবছো ওকে গেলই বুঝি মরে। আমি তখন রক্ত মেখে ঘেমে বলছি এসে, লড়াই গেছে থেমে। তুমি তখন পালকি থেকে নেমে মুখে নিচ্ছ আমায় কোলে, আর বলছো ভাগ্যিস গোগা ছিল কি দুর্যোগ, কতটা না হলে কি রোজ কত কি ঘটে যাওয়া থা। এমন কেন সত্যি হয় না, ঠিক যেন এক গল্প হতো, তবে শুনতো যারা অবাক হতো সবে। দাদা বলতো কেমন করে হবে, কোকের গায়ে এত কিছু আছে, পাড়ার লোকে সবাই বলতো শুনে ভাগ্যিস গোগা ছিল মায়ের কাছে।